টর্নেডোর তাণ্ডবে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের ৬ রাজ্য। রোববার পর্যন্ত ৯৪ জনের প্রাণহানির কথা নিশ্চিত করেছে দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়। এখনও নিখোঁজ অর্ধশতাধিক মানুষ। তাদের জীবিত উদ্ধারে চলছে তল্লাশি অভিযান। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কেন্টাকি। শুধু এ রাজ্যেই প্রাণ হারিয়েছেন কমপক্ষে ৮০ জন। আশঙ্কা সংখ্যাটি শতাধিক হতে পারে। পরিস্থিতি মোকাবেলায় রাজ্যটিতে প্রাকৃতিক দুর্যোগ ঘোষণা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। জরুরি তহবিল পাশের পাশাপাশি উদ্ধার তৎপরতা বাড়ানোর প্রতি তাগিদ দেন তিনি। শুক্রবার কেন্টাকির ইতিহাসে সবচেয়ে ভয়াবহ টর্নেডো আঘাত হানে। লণ্ডভণ্ড করে দেয় রাজ্যটির এলাকা। অন্তত ৩০টি টর্নেডো তাণ্ডব চালায় রাতভর। আরাকানসাস, ইলিয়ন, মিসৌরি, টেনেসিতেও চলে ধ্বংসযজ্ঞ। ঝড়ের প্রভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয় হাজার হাজার বাড়িঘর।